লাভ রিংটোন, ভালোবাসার রিংটোন। আপনারা যদি ভালোবাসার রিংটোন অথবা লাভ রিংটোন এই রিংটোনগুলো যদি খুঁজে বেড়ান তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য। আজকের ভিডিওতে আমরা এমন একটি অ্যাপ শেয়ার করব যে অ্যাপসের মধ্যে আপনারা পেয়ে যাবেন অনেক অনেক হিউজ পরিমাণ বিশ্বের শ্রেষ্ঠ লাভ রিংটোন বা ভালোবাসার রিংটোন। এই রিংটোনগুলো এক্সিলেন্ট, এগুলো আপনার ফোনে থাকলে যে কেউ হা করে তাকিয়ে থাকবে। সো 1 সেকেন্ড স্কিপ না করে পুরো ভিডিওটা দেখলে আপনারা আপনাদের মোবাইলে এই রিংটোনগুলো সেট করতে পারবেন কোনো রকম সমস্যা ছাড়াই। হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখছেন আশিক 360 আর আপনাদের সাথে আছে আমি আশিক। চলেন ভিডিওটি শুরু করা যাক। এজন্য সিম্পলি একটা অ্যাপসের প্রয়োজন হবে। অ্যাপসটি প্লে স্টোরে পেয়ে যাবেন। অ্যাপসটি কীভাবে ডাউনলোড করবেন সেটা ভিডিওর শেষে বলে দেবো। এখন দেখে দিচ্ছি অ্যাপসটির কাজ। আমরা সিম্পলি অ্যাপসটি ওপেন করছি। বন্ধুরা, অ্যাপসটি ওপেন করা মাত্র এরকম একটি হেভি ইন্টারফেস আপনারা দেখতে পারবেন। আর এখানে দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ সুন্দর সুন্দর রিংটোন। এই রিংটোনগুলো সত্যি অসাম, না দেখলে আপনি বিশ্বাসই করবেন না। জাস্ট যেটা আপনার ভালো লাগে সেটাকে জাস্ট প্লে করবেন। এই প্লে বাটন থেকে এখান থেকে আপনার এটাকে প্লে করতে পারবেন। আর এখান থেকে যেটা আপনার পছন্দ হয় সেটা শুনে শুনে সেটা আপনার ইউজ করতে পারবেন। আমি জাস্ট একটাকে প্লে করছি, যদিও কয়েক সেকেন্ডে আপনাদের শোনাতে পারবো। এখানে আসার পরে এখান থেকে প্লে করতে পারবেন। এখান থেকে আপনারা এই যে এই অপশনে এখানে যদি ক্লিক করেন তাহলে আপনারা এটা রিংটোন হিসাবে ব্যবহার করতে পারবেন, নোটিফিকেশন হিসাবে, অ্যালার্ম হিসাবে, কন্ট্যাক্ট সাউন্ড হিসাবে এবং শেয়ার। সো প্রত্যেকটা অপশন এখানে দেওয়া আছে, আপনার মন মতো ইউজ করবেন। জাস্ট আমি এখান থেকে চলে গেলাম, এখান থেকে জাস্ট আমি প্লে করে দিলাম। জাস্ট এভাবে আপনারা এটাকে ইউজ করবেন। আমি আরেকটা দেখাচ্ছি। এখানে হিউজ পরিমাণ আছে, যে কোনোটা আপনি নিতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন আরেকটি, জাস্ট আমরা যদি প্লে অপশনে ক্লিক করে দিই তাহলে আমরা এই অপশনটি পেয়ে যাব। এখান থেকে প্লে করে শুনতে পারবো। ওকে, আর এখানে ক্লিক করলে কিন্তু আপনারা ইউজ করতে পারবেন। কোনটা ইউজ করবেন সেটা আপনার ইচ্ছা। আমি জাস্ট প্লে করেছি। আশা করি বুঝতে পারছেন, অসম্ভব ইন্টারেস্টিং সবগুলো রিংটোন এখানে পেয়ে যাবেন। বন্ধুরা, ডাউনলোড করতে চাইলে এখানে ক্লিক করতে পারেন। আশা করি ভিডিওটি বুঝতে পেরেছেন। যদি বন্ধুরা ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই এই ভিডিওটিকে লাইক দিয়ে দেবেন। এখন দেখা যাচ্ছে কীভাবে অ্যাপসটি আপনারা ডাউনলোড করবেন। অ্যাপসটি ডাউনলোড করার জন্য সরাসরি চলে যাবেন প্লে স্টোরে। প্লে স্টোরে যাওয়ার পর যদি আপনারা লাভ রিংটোন লেখেন তাহলে কিন্তু অ্যাপসটি আপনারা পেয়ে যাবেন। জাস্ট বন্ধুরা লিখবেন লাভ রিংটোন। লাভ রিংটোন লিখলে এই যে দেখতে পাচ্ছেন নিচের দিকে যে রিংটোনটা, এই রিংটোনটা আপনারা ইনস্টল করবেন। জাস্ট আমরা এটাকে ওপেন করে দিচ্ছি। যেখান থেকে যদি আপনি ইনস্টল করা না থাকে ইনস্টল করে নেবেন, তারপর ওপেন করবেন। ওপেন করলে আপনারা এই এন্টারপ্রাইজে চলে আসতে পারবেন। আশা করি ভিডিওটি বুঝতে পেরেছেন। যদি বন্ধুরা ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট এবং শেয়ার করে দেবেন। আজ এখানে রাখছি, দেখা হবে আরও নতুন ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই সুন্দর থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।